ভাইয়ারা কোথা থেকে আসছেন? যে আমরা আসছি হচ্ছে তেজগাঁ থেকে। তেজগাঁ থেকে। আমাদের সোয়ান বাইক থেকে কিভাবে আসলেন ভাই, বা কিভাবে চিনলেন বা জানলেন? সোহান বাইকস আসছি হচ্ছে আপনাদের ভিডিও দেখে ভাই। আমাদের ভিডিও দেখে আপনি জি আমাদের কি পেজটা কি ফলো দিয়ে রাখেন? জি, পেজ ফলো দেয়া আছে। পেজ ফলো দেওয়া আছে। জি। তো সোয়ান বাইকের ওয়ার হাউসে যে আসলেন, এই যে একটা বাইক দেখতেছেন, বা এই যে এত এত বাইক এখানে আছে, কেমন না, লাগছে? আমি এমনি তো অন্যান্য শোরুমে বাইক দেখছি, আপনাদের বাইকগুলো একটু ফ্রেশ। অন্যান্য শোরুমের থেকে অন্যান্য সেকেন্ড হ্যান্ড অনেক বাইকের দোকান আছে, বাট আপনাদের গুলো একটু ফ্রেশ। এই জন্য দেখে ভালো লাগছে। একবার দেখে গেছিলাম, আবার আসলাম দেখে। অন্যান্য দোকান থেকে মনে হচ্ছে আপনাদেরটা ঠিক আছে কোয়ালিটি। সেটা তো অবশ্যই রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ তাআলা যদি চায় সেক্ষেত্রে নিয়ে যেতে পারবো। কিন্তু বিষয় হচ্ছে প্রাইজিং এর একটা বিষয় থাকে। আপনাদের অন্যান্য জায়গা থেকে আপনাদের প্রাইজিং এর বিষয়টা স্যাটিসফাইজিং, মানে একটা কাস্টমার দেখলে পছন্দ করতে বাধ্য। প্রাইসটা লিমিটেড একটা প্রাইস আছে। আহামরি অনেক বেশি চান না, অনেক কমও বিক্রি করেন না। যেটা চান ওইটাই সামান্য হয়তো এদিক ওইদিক হয় আর কি। ঠিক আছে, থ্যাংক ইউ।